লো কোয়ালিটির ভিডিওকেও ভাইরাল করা সম্ভব শুধু এই তিনটা সাউন্ড ইফেক্ট ব্যবহার করলে। অনেকে ভাবে ভালো ক্যামেরা না থাকলে ভিডিও ভাইরাল হয় না, কিন্তু এটা পুরোপুরি ভুল। ভিডিও ভাইরাল করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এডিটিং আর সাউন্ড ইফেক্ট। আমি আজকে তোমাকে এমন তিনটি ট্রেন্ডিং সাউন্ড ইফেক্ট দেখাবো যেগুলো ব্যবহার করলে তোমার ভিডিও একদমই হাই লেভেলের ফিল পাবে আর ভিউসও অনেক বেড়ে যাবে। এই সাউন্ডগুলো ইউটিউব শর্টস, রিলস সব জায়গাতেই কাজ করে, ভিডিওকে আরো এঙ্গেজিং করে তোলে আর অডিয়েন্স ধরে রাখে শেষ পর্যন্ত। এই তিনটা ট্রেন্ডিং সাউন্ড ইফেক্ট ডাউনলোড করতে আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করো আর কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে সহজেই ডাউনলোড করে নাও। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে লিঙ্ক ওপেন হবে না। আরও এমন এডিটিং টিপস পেতে চ্যানেলটা ফলো করতে ভুলবে না।